হ্যালো সবাইকে, আর আজকে আমি নিয়ে চলে এসেছি আমার কিছু পার্সেল আনবক্সিং নাইকা আর অ্যামাজনের। এই পার্সেলগুলো আমার কালই এসছে আর সেগুলোর ভিডিও আমি দিয়েছিলাম পার্সেলগুলো যখন এসছে, কিন্তু এগুলোর আনবক্সিং ভিডিওটা পোস্ট করা হয়নি কারণ ভিডিওটা আমি কালই করেছি, কিন্তু ওটা এডিট করে পোস্ট করতে করতে আজ হয়ে গেল। তো চলো তোমাদের সবাইকে দেখাই আমার অ্যামাজনের পার্সেলগুলো। প্রথমে ওপেন করে এতে কী কী আছে। পার্সেলের বক্সটা দেখো কত বিশাল, কিন্তু ভেবো না তো অনেক কিছু আছে। আমিও অবাক হয়ে গেছি খুলে, একটা ছোট্ট জিনিস দেওয়ার জন্য এত বড় বক্স দিয়েছে। তো এটার মধ্যে ছিল আমার প্লিক্সের শ্যাম্পু, প্লিক্সের নতুন শ্যাম্পু হিবিস্কাস যে রেঞ্জটা যেটা বার করেছে ওটারই শ্যাম্পু, কন্ডিশনার আর সিরাম। দেখা যাক এটা কেমন ড্যামেজ ঠিক করে। তো একটা প্লিক্সের ওই নোট যেমন থাকে ওদের একটা হ্যান্ড রিটেন নোট টাইপের, ওটা ছিল। আর দেখি এই শ্যাম্পুটা কেমন। এখনও আমি ইউজ করা স্টার্ট করিনি, তবে করব। তারপরে আরেকটা পার্সেল অ্যামাজনের, এই পার্সেলটার মধ্যে আছে আমার একটা ক্রিম, ওই একটা নাইট ক্রিম নিয়েছি। ওই যদি ফেসে একটু ছোটো ছোটো র্যাশেস ট্যাশেস হয় তার জন্য এই নাইট ক্রিমটা খুব ভালো। একটা নাইট ক্রিমের কত বড় বিল। তো এইটা ইউজ করে দেখি কেমন হয়। আমি না কিছুদিনই টানা খুব মেকআপ করতে হচ্ছে, আমাকে ভীষণই মেকআপ করতে হচ্ছে। তারপর না ওই একটু হালকা হালকা ছোটো ছোটো টাইনি বাম্পস টাইপের হয়েছে। তো তার জন্য ওই ক্রিমটার রিভিউ অনেক জায়গায় দেখলাম খুব ভালো। তো দেখি এটা ইউজ করে কেমন লাগে। তো তারপরে খুলে ফেললাম আমার নায়িকার এত বড় পার্সেলটা। আর তোমরা সবাই জানো নায়িকার চলছে বার্থডে মান্থ। তো আমি দুটো নিয়েছিলাম লিপ লাইনার। এটা লিপ লাইনারটা হচ্ছে তোমার সুইস বিউটির। আর তারপরে এই নাইকার যে অরেঞ্জ পিল ফেস ওয়াশটা দেখছো, এটা আমি পুরো গিফট পেয়েছি ফ্রিতে, কারণ নাইকার বার্থডে মান্থ চলছে। তারপর নিয়ে নিয়েছি একটা মেভলিনের কম্প্যাক্ট। তারপর নিয়ে নিয়েছি একটা নেল রিমুভার, ওই নেল পেন্ট রিমুভিং ওয়াইপস এগুলো। আর এটা একটা ওই ফেসের মেকআপ রিমুভিং ওয়াইপ নিয়েছি, নতুন ট্রাই করব। এই একটা ফেস ওয়াশ নিয়েছি, এটা একটা ফোমিং ফেস ওয়াশ, এটাও নতুন ট্রাই করব। আমার একটু নতুন নতুন জিনিস ট্রাই করতে ভালো লাগে। আর এটা এবারে ফার্স্ট টাইম সামারে নিয়েছি ভ্যাসলিনের অ্যালো হাইড্রেশন বডি লোশন। আর এই দুটো আমি গিফটে পেয়েছি নাইকা থেকে, লরিয়ালের সিরামস আসে। বাই।